মুন্না ঘুম থেকে উঠে গেছিস? এই নে আজকে ব্রেকফাস্টে তোর প্রিয় পিঠে। ঠিক আছে, আমি দাঁত মেজে এক্ষুনি আসছি। আজকে এটাই খাবি? মা আসছি। মুন্না বেরোচ্ছিস নাকি? হ্যাঁ, বাইরে যাচ্ছি। এই নে তাহলে পিঠেগুলো নিয়ে যা, আবার পিঠে? বন্ধুদের সাথে শেয়ার করে নিস। ঠিক আছে, দাও। এই মুন্না তাড়াতাড়ি খেতে আয়। কি মা, বিরিয়ানি বানিয়েছো? এই নে গরম গরম পুলি পিঠে। কি অবস্থা, সকালে পিঠে, দুপুরে পিঠে, রাতেও পিঠে? আরে পৌষ সংক্রান্তিতে অনেক পিঠে বানিয়েছি তো তো ভাত আউট পিঠে ইন। হ্যাঁ, ধর, আমি বাইরে যাচ্ছি, রেস্টুরেন্টে গিয়ে বন্ধুদের সাথে খেয়ে নেবো। ঠিক আছে যা। থ্যাংক গড এই চাইনিজ রেস্টুরেন্টে তুই নিয়ে আসলি আমাকে। সকাল থেকে পিঠে খেয়ে খেয়ে একদম পাগল হয়ে যাচ্ছে। আরে চাপ নিস না, এখানকার চাইনিজ খুব ভালো খেতে। তাহলে অর্ডার কর, জলদি অর্ডার কর। কেমন চেনা চেনা গন্ধ আসছে। মুন্না মেনু। এ কি, এ তো সব পিঠে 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 পিঠে। এক্সকিউজ মি। ইয়েস ম্যাডাম। আপনাদের মেনুতে কোনো প্রবলেম আছে? শুধু পিঠেই লেখা আছে। ম্যাডাম, আজকে আমাদের রেস্টুরেন্টে পিঠে পুলি উৎসব চলছে, তো তার জন্য আজকে মেনুতে শুধু পিঠে। এনার ভাগ্যে তো শুধু পিঠেই আছে। আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন।